আরে আমার ডাইনি বইয়ের আসা তো টাইম হয়ে গেল, দেখি তো কত দূর এলো। আরে কি, ও তো বাড়ির কাছে চলে এসছে। এবার যায় তাড়াতাড়ি বাড়ির সব কিছুকে এলোমেলো করে এই ড্রিঙ্কটাকে ছড়িয়ে রাখি। আর আমি এখানে শুয়ে পড়ি যাতে ভাবে আমি মাথা হয়ে শুয়ে আছি আর বাড়ির কোনো কাজ আমাকে না করতে হয়। আমি বাড়ি এসে গেছি, কই তুমি? আরে কি দূর, ভাল লাগে না, ও তো মাথা হয়ে পড়ে আছে। এবার যে আমি কি করি, যাই ওকে ঘরে শুয়ে দিই। এই মাথা জামাইকে বিয়ে করে তো আমি অনেক মুশকিলে পড়ে গেলাম। সবসময় ড্রিঙ্ক করে পড়ে থাকে আর বাড়ির সমস্ত কাজ আমাকে করতে হয়। এমনকি ও তো বাইরে কোনো কাজ করে না, সারাদিন বসে বসে টিভি দেখে আর মোবাইলে গেম খেলে। আর আমাকে বাইরে সমস্ত অফিসে কাজ করেছে বাড়ি ঘর আবার পরিষ্কার করতে হয়। ওকে কতবার বলি যে অন্তত একটু বাড়ি ঘরটা পরিষ্কার করে রেখে খাবারটা বানিয়ে রাখো, কিন্তু না, ও তো আমার কোনো কথাই শুনে না। আমাকে তো বাড়ি কাজ করানো হিসেবে রেখে দিয়েছে। এর জন্য আমি বিরক্ত হয়ে দুদিনের জন্য বারবারই বেড়াতে গেছিলাম। কিন্তু এ কি, বাড়ি এসে তো আমাকে সেই আবার কাজ করতে হচ্ছে, পুরো বাড়িটাকে নোংরা করে রেখেছে। উফ, মেয়েদের কোনো জায়গাতেই স্বাধীনতা নেই।